আলহামদুলিল্লাহ, আজ 26শে নভেম্বর। 7ই নভেম্বর এই শাক রোপণ করেছিলাম, ক্ষীরা এবং মূলা শাক ও নাপা শাক। আঞ্চলিক ভাষায় আমরা বলি নাপা শাকে, যেটা আজ 26 তারিখ উঠালাম বিক্রির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো অবস্থা। তো এই যে আমার ক্ষীরের গাছ, হ্যাঁ, এগুলোর এখন যত্ন নিতে হবে। এগুলো বিক্রি করে দিয়ে, এগুলো নিড়ানি দিয়ে, পানি দিয়ে প্রস্তুত হতে হবে ফসলের আশায়। ফসল উঠানোর জন্য প্রস্তুতি নিতে হবে। খুব তাড়াতাড়ি ফল আসবে ইনশাল্লাহ।